আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওটি সন্ধ্যা থেকে শুরু করছি। আমার বাসার পাশেই আমার ছোট একটা ভাইয়ের দোকান আছে, তো ওর দোকানে মোটামুটি হাতের কাছে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো লাগে মোটামুটি পাওয়া যায়। দেখা গিয়েছে যে অনেক সময় আপনার বড় বাজারে না গেলে ওর দোকান থেকেও নিয়ে আসতে পারি। ওর দোকানে আরএফএল, টপার, রিগেল এসব ব্র্যান্ডের জিনিসপত্রগুলোই বেশি পাওয়া যায়। তো আমরা গিয়েছিলাম একটা অন্য কাজে, তো এখানে দুইটা র্যাক পছন্দ করে নিয়ে এসেছি। এমনিতেও বাসার র্যাকগুলো অনেক বেশি পুরনো হয়ে গিয়েছে, আর আপনার একটা র্যাক ভেঙে গিয়েছে, তো সেই কারণে বারবার আপনার দেখা যাচ্ছে যে জিনিসপত্র রাখার পরও পড়ে যাচ্ছিল। তো দুইটা র্যাক নিয়ে আসলাম। আর জিনিসপত্র বেশি পুরনো হয়ে গেলে চেঞ্জ করে ফেলাই ভালো। ছোট ছোট চামচ রাখার জন্য একটা চামচের স্ট্যান্ড নিয়ে এসেছি, ভালো লেগেছে, একদম ছোট্ট রেড কালার। আর এদিকে রান্নাঘরটা রাতে আমরা গুছিয়ে নিয়েছি। এদিকে অনেক ময়লা ছিল, এগুলো পরিষ্কার করে আগের যে আপনার সেলফ ছিল সেটা সরিয়ে তারপর এগুলো গোছানো হয়েছে। আজকে যতটুকু পেরেছি গুছিয়েছি, পরে যদি মনে হয় যে না আরও কিছু রাখবো বা গুছাবো তাহলে গুছিয়ে নিব। আর এই স্ট্যান্ডটা রেখে দিয়েছি, এই স্ট্যান্ডটা আর কয়েকদিন পরে চেঞ্জ করি, এটা মোটামুটি ব্যবহার করা যাবে। আর ওইটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে সেই কারণে ওইটা দেখি কাউকে যদি দিয়ে দিতে পারি দিয়ে দিব, নাইলে বাইরে রেখে দিব আর কি। আর এখানে আপনার আমার রান্না করার যে পাত্রগুলো আছে ননস্টিকের সেগুলো রেখেছি। রান্নাঘরটা গোছানোর পর ঘরটাও গুছিয়ে নিয়েছি। এখন শুধু ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দর করে যে পাপোশগুলো আছে দেখি কোন কোন জায়গায় রাখলে ভালো লাগে রেখে দিব। আর আগের পাপোশগুলো ধুয়ে দিয়েছি। পাপোশ কিন্তু আমি সবগুলো পাপোশ আপনার চেঞ্জ করলেও আপনার কিছু পাপোশ রেখে দিব। যখন মাঝে মধ্যে আপনার ওই পাপোশগুলো ধুয়ে দিব তখন আবার আগের পাপোশগুলো ব্যবহার করব। এমনিতেও কাটাকাটি পানির বিভিন্ন কাজে কিন্তু এসব পাপোশগুলো লাগে। গার্ডেনটা পরিষ্কার করব করে করা হচ্ছে না। আর এদিকে একটু ডিম ভিজিয়ে রেখেছি, ডিমগুলো ভালোভাবে ওয়াশ করে তারপর ডিমের পাত্রে রেখে দিব। ডিমের যে বক্সগুলো আছে সেই বক্সগুলোতে। তো ঘরটা কিন্তু গোছানো থাকলে আপনার মনের মধ্যে আলাদা একটা প্রশান্তিও লাগে। ঘর অগোছানো রেখে না রাতে ঘুমানোও যায় না, দেখা গিয়েছে যে ভালো লাগে না নিজের কাছে। এই হলো বিষয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আসলে আলাদা একটা আনন্দ মনে কাজ করে। ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন বক্সগুলোতে রেখে দিব। এখন তো শীতকাল চলে এসেছে, তো হাতের জন্য দুইটা গ্লাভস নিয়ে আসব। নইলে অনেক সময় হয় কি আপনার ঠান্ডা পানিতে কাজ করলে শরীরে খারাপ লাগে। এই যে পাপোশ, ঘরের সম্পূর্ণ পাপোশগুলো ধুয়ে দিয়েছি। এখন এই ঠান্ডায় দাঁড়িয়ে আপনার রান্না বান্না করতে গেলে আমার একটু খারাপ লাগছে শরীরে। তো রৌদ্র তো তেমনভাবে উঠছে না, যে কারণে আপনার পাপোশগুলো শুকাচ্ছে না আর কি। ডিমের বক্সগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। এটা কিন্তু একটা মাথার উপর একটা বড় কাজ। এই ডিম না ধোয়া পর্যন্ত শান্তি লাগে না যতক্ষণ পর্যন্ত গুছিয়ে না রাখি। আর এদিকে পাপোশগুলো এক একটা জায়গায় দিয়ে দিয়েছি, বেসিনের সামনে, তারপর যেখানে যেখানে আপনার প্রয়োজন ছিল আর কি। তো আপনার কিছুদিন পর পর কিন্তু এরকম ঘরের জিনিসপত্র চেঞ্জ করলে আপনার নিজের কাছেও ভালো লাগে। কিছু আপুদের রিকোয়েস্ট ছিল আমি যেন আমার ওয়াশিং মেশিন সম্পর্কে একটু ডিটেলস জানাই। তো আপু, আমি ওয়াশিং মেশিন ব্যবহার করি সিঙ্গারের। এটা সম্ভবত আমি 27 থেকে 30,000 টাকার মধ্যে কিনেছিলাম, আমার সঠিক মনে নেই, আরও 2-3 বছর আগে কিনেছি। কাপড়ের ওয়েট নেয় 9 কেজির মতন। আর এই ওয়াশিং মেশিনে আপনার গরম পানির কোনো অপশন নেই,
আর আপনারা ওয়াশিং মেশিনে লিকুইড তারপর পাউডার যেটা আপনাদের ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারেন। আর বিলের কথা যদি বলি, বিল আমার আগে থেকে 200-300 টাকা বেশি আসে। খুব বেশি বিল যে আসে তা না, আমি সপ্তাহে 2 দিন কাপড় ধুয়ে দিই। আর কাপড়ের ময়লা অনুযায়ী আপনারা এখানে ওয়াশিং মেশিনে যে অপশনগুলো আছে সেগুলো সেট করবেন। স্ট্যান্ডার্ড, বিগ অবজেক্ট, জেন্টেল, কুইক ওয়াশ দেওয়া আছে। তো যদি কাপড় একটু বেশি ময়লা থাকে তাহলে স্ট্যান্ডার্ডে দিয়ে দিবেন, টাইমটা একটু বাড়িয়ে দিবেন আর কি। আর হাই, মিডিয়াম, লিটেল, লো সব কিছুই দেওয়া আছে আর কি। হালকা কাপড় চোপড় ধুলে দেখা গেছে আপনারা মিডিয়াম দিলেন, আর কাপড় চোপড় যদি আপনার বেশি ময়লা থাকে হাই দিলেন। তো আমি যতটুকু পেরেছি আপু আপনাকে বুঝিয়ে দিয়েছি। আর আমার ওয়াশিং মেশিনটা হলো অটো, আপনারা কাপড় একদম ড্রাই ওয়াশ হয়ে বের হয়। তো কাপড় আপনার ধোয়ার পর দেখা গিয়েছে যে আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো রোদে দিলেই কাপড় শুকিয়ে যায়। ভিডিওটি শুরু করেছি আপনার পরের দিন সকাল থেকে। তো আজকে সকালে চিন্তা করেছি সকাল আর দুপুরে রান্না একসাথে আপনার শেষ করে ফেলবো, সারা দিনের ঝামেলা একসাথে শেষ করে ফেলবো আর কি। তো লাউটা এখানে আমি 3 খণ্ড করে নিব। 1 খণ্ড আপনার সবজির জন্য দিব, আর 1 খণ্ড আপনার লাউয়ের ডাল রান্না করব, আর 1 খণ্ড রেখে দিব ফ্রিজে। পরের দিন আবার যেন একটু পরোটা বা ভাতের সাথে খাওয়ার জন্য সবজি করতে পারি। তো সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি সকালে নাস্তার জন্য। এখানে 2টা এলাচি, 1টা তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে সামান্য পরিমাণ একটু আদা রসুন দিয়ে ভাজা ভাজা করে নিব। তারপর সবজিগুলো দিয়ে আবার ভালোভাবে সবজিগুলো একটু ভেজে নিব। সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপর হলুদ, মরিচ, ধনিয়া, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিব। দিয়ে সামান্যক্ষণ ভেজে তারপর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আপনার সবজিটা কষিয়ে নিব। তো সবজিতে কিন্তু আমি 5 ফোড়নও দিয়েছি, এটা বলতে ভুলে গেছি। ফোড়নে আপনার 5 ফোড়ন দিয়েছি। 5 ফোড়নটা দিলে এই সবজির ফ্লেভারটা অনেক ভালো আসে। আপনারা ইচ্ছে করলে শুধু কালো জিরাও দিতে পারেন, কালো জিরা দিয়েও ভালো লাগে। সবজিটা প্রথমে রান্না করে নিয়েছি, কারণ রুটি দিয়ে সবজিটা দিয়ে খেয়ে নিব, বাচ্চাদের সাথে নাস্তাটা শেষ করে নিব আর কি। তো এই সবজিটা আপনি ভাতের সাথেও খেতে পারেন, ইচ্ছে করলে পরোটা বা রুটির সাথেও খেতে পারেন, ভালো লাগে। রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এখানে সবজি রান্না করার পর নিচে যে তেলটুকু রয়ে গেছে সেই তেলটুকু দিয়েই আমি লাউয়ের ডালটা রান্না করব। লাউয়ের ডালটা সাধারণত আমি আপনার মুগ ডাল আর মসুর ডাল একসাথে দিয়ে রান্না করি। তো ঘরে যেহেতু মুগ ডাল নেই সেই কারণে শুধু মসুর ডালটা দিয়েই রান্না করছি। মুগ ডাল দিলে না আলাদা একটা ফ্লেভার আসে এই ডালে, তো খুব ভালো লাগে। তো আপনাদের ঘরে যদি মুগ ডালের অপশনটা থাকে, মুগ ডাল আর মসুর ডাল একসাথে দিয়ে রান্না করবেন, ভালো লাগবে। লাউয়ের ডালের ফোড়নে আমি গোটা জিরা, তেজপাতা, 2টা এলাচি, পেঁয়াজ আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। তারপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া একসাথে দিয়ে আপনার ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ একটু পানি দিচ্ছি, এই পানিটাতেই আপনার লাউটা আর ডাউলটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নিব লাউ আর ডাউল, না হলে আপনার খেতে ভালো হবে না যদি ভালোভাবে কষানো না হয়।
নামানোর আগে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া আর আপনার কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে তারপর নামিয়ে নিব। তো এই ডাউলটাও কিন্তু আপনারা রুটির সাথে বা ভাতের সাথে খেতে পারেন, ভালো লাগবে। লাউয়ের ডালটা তো এখানে রান্না করা শেষ। এখন আমি রান্না করব লাউয়ের উপরের যে খালটা ছিল সেই খালের ভাজিটা করে নেব। তো আপনার লাউটা কিন্তু বাজার থেকে আনলে সাথে সাথে রান্না করলে সেই লাউটা খেতে বেশি ভালো হয়। তো আমি যেহেতু সাথে সাথে রান্না করিনি সেই কারণে আর মাছ দিয়ে লাউটা রান্না করিনি আর কি, খেতে তেমন একটা ভালো লাগবে না। তো সেই কারণেই আমি ডাউল দিয়ে রান্না করেছি। আর লাউয়ের যে খালটা আছে উপরের এই খালটা আমি একটু মাছ দিয়ে রান্না করব। আমার আম্মু দেখতাম যে আপনার হয়তো শোল মাছ নইলে টাকি মাছ নয়তো বাইম মাছ এগুলো দিয়ে আপনার লাউয়ের খালটা ভাজি করত। তো আম্মুর হাতের ভাজিটা কিন্তু খেতে অনেক ভালো হতো, সেই ভাজিটাই আজকে করছি আর কি। তো সামান্য পরিমাণে একটু হলুদ মরিচ একটু ধনিয়ার গুঁড়া একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি ভাজিতে। আর মাছটা প্রথমে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে আর মাছটা উঠাতে হবে না, কারণ হলো মাছটা উঠিয়ে নিলে আপনার মাছের যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা আসবে না আর কি। তো এখন আমি সামান্য কিছুক্ষণ কষিয়ে নিব। তো কষানোর পর কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর ভাজিটা ঢেকে দিব, যেন কাঁচামরিচের ফ্লেভারটা আপনার ভাজিতে ভালোভাবে যায়। আর একটু পানি না দিলে আপনার এখানে লাউয়ের যে খালটা আছে সেটা সিদ্ধ হবে না। কারণ হলো কি আপনার লাউটা একটু আপনার মনে হচ্ছে যে কেমন জানি একটু বুড়ো ধরনের লাউই আর কি, একদম কড়া টাইপের লাউ না। তো এই তো এদিকে আমার 2টা রান্না হয়ে গেছে, আরেকটা রান্না হয়ে গেলে আজকে সারা দিনের রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো সকালবেলা একটু কষ্ট হলেও মোটামুটি রান্না বান্নাগুলো একসাথে কমপ্লিট করে নিতে পেরেছি, সারাদিন রেস্ট নেওয়া যাবে আর কি। তো এদিকে ভাজিটা হতে হতে আমি মেয়ের সাথে নাস্তা করে নিচ্ছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি যে আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, তাহলে আপনাদের মতো আরও অসংখ্য ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন ভিডিওটি কেমন হয়েছে। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।